हेलो बंधुरा, वेलकम टू आवर यूट्यूब चैनल। आज के टेंसर विषय पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंस। आगे वीडियोते तुम्हारा शिखे पास्ट परफेक्ट टेंस सम्पर्के, और ये वीडियोते तुम्हारा शिखबे पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंस सम्पर्के। पास्ट परफेक्ट टेंसे क्यों शिखे? अतीते दुटी घटना घटबे, दुटी घटना घटे छिलो, एकटी आगे एवं एकटी परे। जे क्रिया बा जे घटनाटी आगे घटे छिलो तार साथे आमरा पास्ट परफेक्ट टेंस यूज करब, एवं जे क्रियाटी परे घटे छे तार साथे आमरा यूज करब पास्ट इनडेफिनिट टेंस। जेमन डाक्तार आसार आगे रोगीटी मारा गिये छिलो, द पेशेंट हैड डाइड बिफोर द डॉक्टर केम। तो दुटी क्रिया जा अतीते घटे छिलो, एकटी आगे एवं एकटी परे। तो जे घटनाटी आगे घटे छिलो सेटी घटे गिये छिलो, अर्थात घटनाटीर समाप्ति घटे गिये छिलो। The verb had ended, there was no continuation। घटनाटी चलछिलो ना, घटनाटी शेष, क्रियाटी शेष। Past perfect continuous tenseo अतीते दुटी घटना घटे छिलो, एक्षेत्रे जेटी आगे घटे छिलो एखाने बोझाबे सेई क्रियाटी चोल छिलो। पास्ट परफेक्ट टेंसे जेमन क्रियाटी शेष हो गिये छिलो, आर पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंसे बोझाबे क्रियाटी चोल छिलो। तो अर्थात अतीते दुटी क्रिया बा घटना एवं जेटी एकटी चोल छिलो एकटी चोल छिलो कोनो एकटी निर्दिष्ट क्रियार आगे। तो दुटी घटना बा दुटी क्रिया एकटी चोल छिलो अन्य निर्दिष्ट क्रियार आगे। तो जेटी चोल छिलो तार साथे आमरा यूज करब पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंस। जेटी चोल छिलो तार साथे आमरा यूज करब पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंस, एवं जेटी परे हुए छिलो तार साथे यूज करब पास्ट इनडेफिनिट टेंस। पास्ट परफेक्ट टेंस हो जेमन जेटी परे हुए छिलो तार साथे यूज करेछिलाम पास्ट इनडेफिनिट टेंस, एक्षेत्रेओ जेटी परे हुए छिलो तार साथे यूज करब पास्ट इनडेफिनिट टेंस। किन्तु पास्ट परफेक्टेर साथे पास्ट परफेक्ट कंटिन्यूअस टेंसेर डिफरेंसटी हलो पास्ट परफेक्ट टेंसे क्रियाटी शेष हुए गियेछिलो, समाप्ति घटेछिलो क्रियाटीर, किन्तु एक्षेत्रे क्रियाटी चलमान छिलो, चलछिलो। जेमन शिक्षक आसार आगे आमी पढ़छिलाम, शिक्षक आसार आगे आमी पढ़छिलाम। देखो एखाने दुटी घटना, आमी पढ़छिलाम, आरेकटी हलो शिक्षक एसेछिलो। दुटी घटना, आमी पढ़छिलाम, आरेकटी शिक्षक एसेछिलो। कोनटी आगे होच्छिलो? आमी पढ़छिलाम, तारपर शिक्षक एसेछिलेन। पास्ट परफेक्टे बोलेछिलाम शिक्षक आसार आगे आमी पढ़ेछिलाम बा आमी अंकगुलो करे फेलेछिलाम, क्रियाटी शेष। किन्तु आमी एखाने बोलछि आमी पढ़छिलाम, अर्थात पढ़ा काजटा चलछिलो, পড়া কাজটা চলছিল। অতীতে দুটি ঘটনা, একটি আরেকটির আগে হচ্ছে এবং যেটি আগে হচ্ছে সেটি চলছিল ফর সাম ডিউরেশন। তো এই আমি পড়ছিলাম এই অংশটির সাথে আমি ইউজ করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যেটি পরে হয়েছিল এর সাথে ইউজ করব পাস্ট ইনডেফিনিট টেন্স। বোঝা গেল? এরপরে রুলসটা বলি। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের রুলস হলো অ্যাফার্মেটিভ বা হ্যাবাচক সেন্টেন্সে, অ্যাফার্মেটিভ বা হ্যাবাচক সেন্টেন্সে সাবজেক্ট, যে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু হবে। তো প্রথমে সাবজেক্ট, তারপর হ্যাড বিন,
তারপর তোমাকে ইউজ করতে হবে হ্যাড বিন এবং তারপর ভার্ব তার সাথে আইএনজি এবং ভার্বের সাথে যখন আইএনজি অ্যাড হয় তখন ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেসিক ফর্মের সাথেই আইএনজি অ্যাড হয় এবং তারপর যদি কোনো অবজেক্ট থাকে তো সেই অবজেক্টটিকে আমাকে লিখতে হবে তো যে সেন্টেন্সটি বলেছিলাম শিক্ষক আসার আগে আমি পড়ছিলাম শিক্ষক আসার আগে আমি পড়ছিলাম শিক্ষক আসার আগে আমি পড়ছিলাম তাহলে বলেছিলাম শিক্ষক এসেছিল এটি পরে এবং তার আগে আমি পড়ছিলাম তাহলে আমি পড়ছিলাম এর সাথে ইউজ করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তো সাবজেক্ট এখানে আই তারপরে রুল অনুযায়ী হ্যাড বিন I had been পড়া ইংলিশ read তার সাথে ing so I had been reading দেখো আমি পড়ছিলাম এই সেন্টেন্সটি বা এই অংশটুকু হয়ে গেল তারপর যেটুকু বাকি রয়েছে শিক্ষক আসা তো তার আগে এখানে লিখে নেব বিফোর কারণ এটি আগে হয়েছে বিফোর তো শিক্ষক এসেছিলেন দ্য টিচার কেম So I had been reading before the teacher came. যেটি আগে হবে তার সাথে আমরা past perfect continuous tense use করব অর্থাৎ ঘটনাটি চলছিল যেমন তুমি আসার আগে আমি টিভি দেখছিলাম তো এখানেও দুটি ঘটনা এবং দুটি ঘটনা বা ক্রিয়াই অতীতে ঘটেছে তোমার আসা বা তুমি এসেছিলে এবং তার আগে আমি টিভি দেখছিলাম অর্থাৎ টিভি আমার দেখা এই কাজটা কিছু সময় ধরে চলছিল তো এই সেন্টেন্সটা কি করে লিখব তুমি আসার আগে আমি টিভি দেখছিলাম তো আমি টিভি দেখছিলাম এটিকে ইউজ করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে আই হ্যাড বিন ভার্ব এখানে ওয়াচ তার সাথে আইএনজি ওয়াচিং আই হ্যাড বিন ওয়াচিং টিভি বিফোর ইউ কেম আই হ্যাড বিন ওয়াচিং টিভি বিফোর ইউ কেম হোপ তোমরা বুঝতে পেরেছো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে যদি কোনো প্রশ্ন বা ডাউট থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে এবং আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব এরপরে নেগেটিভের রুলসটা দেখিয়ে দিই নেগেটিভ সেন্টেন্স কী করে করতে হয় তা তো তোমাদের আগেই বলেছি যে যখন সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব থাকবে তারপরে ওনলি নট ইউজ করে আমরা নেগেটিভ করব অর্থাৎ এক্ষেত্রে সাবজেক্ট তারপর হ্যাড তারপর নট তো হ্যাডটা এখানে অক্সিলিয়ারি ভার্ব তারপর নট তারপর বিন দেন ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট যদি থাকে যেমন শিক্ষক আসার আগে আমি পড়ছিলাম না তো এখানে না বাচক আমি পড়ছিলাম না এবং এটি আগের ঘটনা এটি পরের ঘটনা তো এর সাথে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং এর সাথে পাস্ট ইনডেফিনিট টেন্স তাই আই হ্যাড নট বিন রিডিং আই হ্যাড নট বিন রিডিং বিফোর দ্য টিচার বিফোর দ্য টিচার came I had not been reading before the teacher came এরপর interrogative বা প্রশ্নবোধক বাক্যটি দেখাই interrogative বা প্রশ্নবোধক তো interrogative sentence তৈরি করতে গেলে যদি
সেন্টেন্সে অক্সিলিয়ারি বা হেল্পিং ভার্ব থাকে সেটি আগে আসবে। তো এক্ষেত্রে অক্সিলিয়ারি ভার্ব হ্যাড, তো আমি হ্যাড আগে লিখব, তারপর সাবজেক্ট লিখব, তারপর বাকি যেমন ছিল ঠিক তেমনি বিন, ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট। যেমন আমি আসার আগে, আমি আসার আগে তুমি কি টিভি দেখছিলে? আমি আসার আগে তুমি কি টিভি দেখছিলে? এটি প্রশ্ন হচ্ছে। এক্ষেত্রে দেখো দুটি ক্রিয়া বা দুটি ঘটনা, একটা হচ্ছে আমার আসা আর একটা হচ্ছে তুমি টিভি দেখছিলে। কোনটি আগে? তুমি টিভি দেখছিলে। তো এর সাথে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করব এবং এই অংশটুকু প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ রয়েছে তাই এটাকে লিখব। হ্যাড ইউ বিন, দেখো রুলস অনুযায়ী পরপর বসাচ্ছি, হ্যাড, তারপরে সাবজেক্ট ইউ তুমি, তারপর বিন, তারপর ভার্ব প্লাস আইএনজি ওয়াচিং, তারপর অবজেক্ট, কি অবজেক্ট, কি দেখছিলে, কি দেখার কথা বলা হচ্ছে, টিভি। তো হ্যাড ইউ বিন ওয়াচিং টিভি, আমার এই অংশটুকু লেখা হয়ে গেল। হ্যাড ইউ বিন ওয়াচিং টিভি বিফোর আই কেম, আমার আশা বিফোর আই কেম, কোয়েশ্চেন মার্ক। হ্যাড ইউ বিন ওয়াচিং টিভি বিফোর আই কেম, আশা করি বুঝতে পেরেছো। এবার যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করতে হয়, যেরকম যদি বলি আমি আসার আগে তুমি কি করছিলে, আমি আসার আগে তুমি কি করছিলে, তাহলে তুমি কি করছিলে এটি একটি ঘটনা আর আমার আশা এটি একটি ঘটনা। তো তুমি কি করছিলে এই ঘটনা বা এই ক্রিয়াটিকে আগে বোঝাচ্ছে, তো এর সাথে আমরা ইউজ করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর আমি এসেছিলাম তার সাথে ইউজ করব পাস্ট ইনডেফিনিট টেন্স। তুমি কি করছিলে, এখানে একটি ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে, সেটি হচ্ছে কি, তো কি লিখব, হোয়াট। তো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যদি প্রশ্ন করতে হয়, আমাকে শুরুতেই ডাব্লিউএইচ ওয়ার্ডটি লিখতে হবে। ডাব্লিউএইচ ওয়ার্ড অর্থাৎ হোয়াট, হাউ, ওয়েন অর্থাৎ কখন, কিভাবে, কোথায়, ওয়্যার, উইচ, এটসেট্রা, এগুলো। তো এখানে রয়েছে কি, তো হোয়াট, হ্যাড, তারপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সের রুলসটাই আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। ডাব্লিউএইচ ওয়ার্ডটা প্রথমে লিখে ইন্টারোগেটিভ সেন্টেন্সের রুলস অ্যাপ্লাই করতে হবে। হোয়াট হ্যাড ইউ বিন ডুইং বিফোর আই কেম, হোয়াট হ্যাড ইউ বিন ডুইং বিফোর আই কেম, সো দ্যাট ইজ দ্য ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সে হ্যাডটি আগে বসবে, তারপর সাবজেক্ট, তারপর বিন, ভার্ব প্লাস আইএনজি। যদি আমাকে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করতে হয়, ডাব্লিউএইচ ওয়ার্ডটি প্রথমে এবং তারপর ইন্টারোগেটিভের রুলস যেমন আছে তেমনভাবে অ্যাপ্লাই করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি এটি নেগেটিভ ইন্টারোগেটিভ বোঝায়, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কিন্তু নাবাচক অর্থে, তাহলে সাবজেক্টের পর শুধু একটি নট বসে যাবে, সাবজেক্টের পর একটি নট বসে যাবে, অর্থাৎ হ্যাড সাবজেক্ট নট, তারপর ইন্টারোগেটিভের রুলসে যেমন ছিল তেমনটাই, বিন, ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট যদি থাকে। যেমন আমি আসার আগে তুমি কি টিভি দেখছিলে না? তো এখানেও দুটি ঘটনা, আমি, আমার আশা, তুমি কি টিভি দেখছিলে না, এবং এই অংশটুকু আগে হয়েছে। এবং দেখো প্রশ্ন করা হচ্ছে তুমি কি টিভি
তুমি কি টিভি দেখছিলে না প্রশ্ন করা হচ্ছে নাবাচক বোধে বা নেগেটিভ অর্থে দ্যাট ইজ নেগেটিভ ইন্টারোগেটিভ তো এই অংশটুকু যেহেতু আগে হয়েছে আমার আশা পরে হয়েছে তাই তার সাথে আমি ইউজ করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ ইন্টারোগেটিভ সো হ্যাড ইউ নট বিন রিডিং বিফোর I came question mark বুঝতে পারলে past perfect continuous tense আমরা কিভাবে করব অতীতের দুটো ঘটনা একটি আগে এবং একটি পরে আগের ঘটনাটি কিছু সময় বা ডিউরেশন ধরে চলতে থাকবে তার সাথে ইউজ করব past perfect continuous tense এবং পরের ক্রিয়াটির সাথে ইউজ করব past indefinite tense এই টেন্স সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে আই উইল ডেফিনেটলি হেল্প ইউ অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং